সম্মান যখন প্রদানের বিষয় হয় তখন সম্মান অমৃত তুল্য, এবং সম্মান যখন গ্রহণ করার বিষয় হয় তখন কিন্তু সম্মান বিষ তুল্য হয়ে উঠতে পারে। সেই রকমই নিন্দা প্রদানের যখন বিষয় হয় তখন নিন্দা হচ্ছে বিষ তুল্য, কিন্তু নিন্দা গ্রহণের বিষয় যখন হয়, নিন্দা গ্রহণ করা যখন সহজ হয়ে যায় তখন নিন্দা হয়ে ওঠে অমৃত তুল্য। সম্মান যখন আপনি কাউকে করছেন, অর্থাৎ আপনি নিজের দৈন্যতাকে প্রকাশ করে অপরের অবস্থানের উচ্চতাটাকে বলছেন, সেই ক্ষেত্রে আপনার মনের অহংকার বা আপনার মনের যে অহংবোধ সেটা কমছে এবং সেটা অমৃতের সমান। সেই রকমই সম্মান গ্রহণ করে যখন আপনার মনে আপনার অহংবোধ বা শ্রেষ্ঠত্বের অহংকার যখন বৃদ্ধি পায় তখন সম্মান হয়ে ওঠে বিষের সমান। সেই রকমই যখন আপনি কাউকে নিন্দা করছেন, কাউকে ছোট করছেন, তখন আপনার মনের যে বিষটা সেটাই আপনি তার দিকে ছুড়ে দিচ্ছেন। আপনি নিজেকে নিজের অহংবোধকে শ্রেষ্ঠ দেখিয়ে অপরকে ছোট করছেন। সেই জন্য নিন্দা প্রদান করার ক্ষেত্রে নিন্দা হচ্ছে বিষের সমান, কিন্তু নিন্দা গ্রহণ করার ক্ষেত্রে নিন্দা হচ্ছে অমৃতের সমান। কারণ নিন্দা যদি আপনি গ্রহণ করে সেটাকে সহজে হজম করে নিতে পারেন, তার মানে কিন্তু আপনি এক প্রকার প্রায় নীলকণ্ঠই হয়ে গেছেন। অতটা উচ্চ পর্যায়ে না হলেও মোটামুটি আপনি একটা খুব শ্রেষ্ঠত্বের জায়গায় কিন্তু প্রতিষ্ঠিত হতে পারবেন বা নিজেকে শ্রেষ্ঠত্বের জায়গায় প্রতিষ্ঠিত করতে পারবেন। কারণ নিন্দাকে যখন আপনি হজম করতে পারছেন, তার মানে আপনি আপনার অহংবোধকে প্রায়োরিটি দিচ্ছেন না, আপনি আপনার দৈন্যতাকে মেনে নিয়ে আপনি সেটাকে হজম করছেন। তার মানে আপনার আমিত্ব, আপনার অহংবোধ সেখানে প্রায়োরিটি পাচ্ছে না, এবং সেটা প্রায়োরিটি পাচ্ছে না বলে যে আপনার নিন্দা করছে তার প্রতি আপনার বিদ্বেষ বা দেশ আপনার মনে তার জন্য জন্মাচ্ছে না। এই পরিস্থিতি যদি আপনার জীবনে আসে এবং এরকম সিচুয়েশনে যদি আপনি নিজেকে নিয়ে যেতে পারেন, তাহলে আপনি কিন্তু অমৃতত্বের জায়গায় পৌঁছে গেছেন। সেই জন্য সন্ত কবির দাস বলেছেন, নিন্দক নিয়ারে রাখি। তার মানে একজন নিন্দুককে একদম বাড়ির উঠোনে ঘর বানিয়ে রাখো প্রয়োজনে। কারণ নিন্দুক তোমার অহংবোধকে, তোমার অহংকারকে, তোমার ভেতরে যে একটা নিজেকে শ্রেষ্ঠ ভাবার যে একটা ফেক ভাবনা তৈরি হয় সেটাকে নষ্ট করবে হচ্ছে নিন্দুক। এবং নিন্দুকের বলা কথা যদি তুমি হজম করতে পারো, তাহলেই জীবনের শ্রেষ্ঠতম জায়গায় তুমি নিজেকে অনেক সহজে প্রতিষ্ঠিত করতে পারবে। রাধে রাধে।